পিতা ওকে পিতা এনে তোমার বসুন ইন্দ্রদেব তোমার বসুন না তো বলো রোজ দিনের মতন বসুন আজকে অন্য রূপে বসুন কাঁচা হয়েছে না তো পিতা পরিচয় দাও তুমি ওই বাসন আমি বাসে মুক্ত করেছি তুমি গেছো হ্যাঁ না আমার বিশ্বাস হয় না না তো বললাম তো আমি বাসে মুক্ত করেছি আমার বিশ্বাস হয় না সত্য পরিচয় দাও না তো বললাম তো আমি বাসে মুক্ত করেছি তুমি যদি না সত্য পরিচয় না দাও তাহলে তোমাকে আমি এই মুহূর্তে অভিশাপ করব ওকে পিতা আমার অভিশাপ দিয়ে না আমার এক বন্ধু এসেছিল সেই বাসে মুক্ত করেছি তোমার বন্ধু তোমার বন্ধু মানে আমার নাতনি যাও এই মুহূর্তে তোমার বন্ধুকে আমার পিতা সে তো মানবী মানবী হোক আর মায়াবী হোক যেই হোক না কেন এই মুহূর্তে আমার সম্মুখে হাজির করো প্লিজ আমি এখন আছি বেহুলা বেহুলা মা কেন আমায় দেখেছো শোনো বেহুলা তোমার দাদু তোমার দেখতে চেয়েছে তাই তোমার ডেকেছি আমি দাদু প্রণাম লও আশীর্বাদ করি মা তুমি দীর্ঘজীবী হও দাদু আমি যে বড় অভাগিনী দাদু কেন মা অভাগিনী কেন দিদি ভাই তাহলে তুমি শুনতে চাও দাদু বলো দিদি ভাই তুই বলো তাহলে শোনো দাদু তোমার চরণে আমি অঞ্জলি দিয়াছি আমার নয়নের জল দাদু গো হ্যালো আমার নয়নের জল দাদু কি বলছো দিদি ভাই তোমারই চরণে অঞ্জলি দিয়াছি আমারি নয়নের জাল দাদু আমারি নয়নের জাল দাদু তোমারি চরণে অঞ্জলি দিয়াছি আমার সর্পের পুচ্ছ সর্পের পুচ্ছ বেশ দেখি দিদি ভাই আমি এক্ষুনি দেখে দেখছি না তো না তো না তো এই যে কোন নেটি এসছে তুমি তো একে চেনো হ্যাঁ আমি তো চিনি কে কোন নেটি
ওকে পিতা আমায় দিদি করেছি আমি দিদিকে খুব ডাকছি আরে দিদি আয় গোয়াই আরে পিতা ডেকেছে তোমার দেবতা সবাই দে দে আয় গোয়াই কোথা হতে রমণে এলো দেবতা সবাই দে দে আয় বোয়াই রমণা এলো তাকি হলো আমার কিসের দায় তো ভালো না আরে নাচে গানে ও গো দিদি পিতার মন ভোলায় দে দে আয় বোয়াই কেমন করেছেন পিতা একে আমি চিনতে পারছি না মা তুমি আমার চেনো না আজ শোনো মা গো বিশহরি আমার মা গো মনসা আমি দু হাতে মিনতি করি ধরি তোমার পা আজ শোনো মা গো বিশহরি মা গো মনসা দু হাতে মিনতি করি ধরি তোমার পা চাঁদ বেনের খুলব তু ছাই বেনের ছি তোমার সেবিকাই মাগো বেহুলা দাসি মাগো বেহুলা দাসি পাকালে ফতিকান তুমি নিও না মাগো তুমি নিও না শোনো মাগো মাগো মনসা দু হাতে মিনতি করি ধরি তোমার পা শোনো মাগো বিশহরি মাগো মনসা দুই হাতে